আসসালামু আলাইকুম প্রিয় চট্টলাবাসী, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা স্যামসাং 50 ইঞ্চি একটি টিভি, যেটার নাকি প্যানেল প্রবলেম সলিউশন, এটা হলো 4K একটি টিভি। তো প্যানেলটা খারাপ ছিল, সেই প্যানেলটা আমরা রিপেয়ার করতে সক্ষম হয়েছি। এই যে কোনো টিভির প্যানেল একবার রিপেয়ার হয়ে থাকে সাধারণত। আর টেকনিশিয়ান ভাইরা অবশ্যই বুঝবেন আমি এখানে কি কাজ করেছি। আমি যদিও বা সব কিছু তুলে ধরতে পারি না আমার ব্যক্তিগত প্রবলেমের কারণে। আর যদি কারো কোনো সহযোগিতার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সেই হোয়াটসঅ্যাপে যদি টেকনিশিয়ান ভাইরা সহযোগিতা চাই, অবশ্যই আমরা সহযোগিতা করে থাকি। এই সিরিজের টিভিগুলো বা বিভিন্ন মডেলের টিভিগুলোর যদি প্যানেল প্রবলেম হয়, সেই ক্ষেত্রে টিভিগুলো রিস্টার্ট বাড়ি থাকে, মানে টিভি অফ হয় অন হয়। তো অফ অন যদি হয়, তার মানে আপনার প্যানেল প্রবলেম হতে পারে। এই হলো ছবি। এখন আর কোনো ধরনের কোনো সমস্যাই রইল না, একেবারে অরিজিনাল ভাবে কাজটি স্বয়ংসম্পন্ন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।